নমস্কার সবাইকে, আমি অরিজিৎ। তোমাদের সকলকে কম্পিটিটিভ গাইডেন্স বাই অরিজিতে স্বাগতম জানাই। আশা করব তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের নিজের প্রিপারেশনে ব্যস্ত আছো। তো যেমনটা তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ যে আরআরবি এনটিপিসি সিবিটি 2025 যেটা তোমাদের গত মাসে হয়েছিল 10 তারিখে, সেইখানের পরীক্ষার সম্পর্কে পরবর্তী আপডেট সম্পর্কে তোমাদের সাথে আজকে এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো যারা তোমরা এনটিপিসির সিবিটি 2 এর এক্সাম দিয়েছিলে, যে কোনো জোন থেকেই দিয়ে থাকো, তোমাদের এই ভিডিওটি তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এখানে আমি তোমাদের সম্ভাব্য রেজাল্ট কবে বেরোতে পারে এবং এর পরবর্তী যে পর্যায়গুলো আছে, যেমন ধরো তোমার টাইপিং টেস্ট এবং স্টেশন মাস্টারের জন্য সিবিএটি, এগুলো কবে কি হতে পারে সেই সম্পর্কে তোমাদের সাথে আমি আজকে তথ্য আলোচনা করব। তো দেখো, সবার আগে আমি যদি তোমাদের রেজাল্টের আপডেট আমি তোমাদের যদি বলি, তো দেখো অলরেডি আজকে এই ভিডিওটি দেখছো তোমরা, এটা হচ্ছে তোমাদের আগস্টের 22 তারিখ আজকে। তো আগস্ট প্রায় শেষ। তুমি এর যে রেজাল্ট, এটা তুমি এক্সপেক্ট করতে পারো সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তুমি এটার রেজাল্ট পেতে পারো, আশা করা যেতে পারে। ফার্স্ট উইক না হলে সেকেন্ড উইক কনফার্ম রেজাল্ট পেয়ে যাবে। ঠিক আছে, সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমার এটা রেজাল্ট চলে আসবে। আচ্ছা, কারণ দেখো লাস্ট কেন আমি বলছি ফার্স্ট উইক, লাস্ট যদি এনটিপিসির যদি গ্রাজুয়েট লেভেলের তুমি দেখো দেখো রেজাল্ট রেজাল্ট দিয়েছিল তোমার 16 ডিসেম্বর। ঠিক আছে, আর এর পরবর্তী যে সিবিটিএসটি এবং সিবিএটি, এটা তোমার হয়েছিল 28 ডিসেম্বর 2025। ঠিক আছে, এটা লাস্ট এনটিপিসি 2024-এর আপডেট তোমাকে আমি বলছি, এটা এনটিপিসি গ্রাজুয়েট লেভেলের। আচ্ছা, এনটিপিসি আমি ইউজির হিসাবে যদি বলি, এনটিপিসি ইউজি 2024-এর কিরকম ছিল দেখো। এটার এনটিপিসি ইউজি 2024-এর মেন্সের রেজাল্ট দিয়েছিল 23 জানুয়ারি। 23 জানুয়ারি 2026-এ রেজাল্ট দিয়েছিল। আর এর যে সিবিএটি, সরি সিবিটিএসটি, এটা তো সিবিএটি নেই, এটার যে টাইপিং টেস্ট, এটা তোমাদের হয়েছিল 11 বা 13 ফেব্রুয়ারি, আমার এক্সাক্ট 11 ফেব্রুয়ারি হবে হয়তো, সম্ভবত 11 ফেব্রুয়ারি বা 13 ফেব্রুয়ারি, এরকম কিছু একটা ডেটে ছিল। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে এখানে তোমার টাইপিং টেস্ট আর মেন্সের যে রেজাল্ট, এদের মধ্যে কাছাকাছি 15 থেকে 20 দিনের একটা গ্যাপ দেখতে পাচ্ছি। দেখো এখানে সব থেকে কম ছিল, এখানে গ্যাপ ছিল 12 দিনের, আর এখানে লগভগ তোমার 20 দিনের কাছাকাছি গ্যাপ ছিল। এবার আমি যদি এনটিপিসি 2025-এর কথা বলি, এনটিপিসি 2025-এর যদি আমি কথা বলি যে এটার সিবিএটি কবে হতে পারে, দেখো যেটা তোমাদের পিআইবির যে প্রেস রিলিজটা বেরিয়েছিল, তার অ্যাকর্ডিং ছিল 13 সেপ্টেম্বর। তো তুমি এই শিডিউলটাই ধরে চলো যে এখানে 13 সেপ্টেম্বরে হতে পারে। কারণ ওখানে যে সমস্ত ডেটাগুলো দেওয়া ছিল, পরীক্ষাগুলো কিন্তু খুব তার একদিন আগে বা একদিন পরে এরকম সময়তেই হচ্ছে, খুব বেশি লেট কিন্তু সেখানে হচ্ছে না। তুমি এই এনটিপিসির সিবিএটি এবং তুমি সিবিটিএসটি, এটা তুমি ধরে চলো যে এরকম সময়ের আশেপাশেই কোথাও হবে। ঠিক আছে, এবার যদি তোমার 30 তারিখে যদি হয়, আমি ধরে নিচ্ছি যে যদি হয় ওই ডেটার অনুযায়ী এখানে 30 তারিখ হবে। যদি ওই ডেটার অনুযায়ী 30 তারিখে হয় টাইপিং টেস্ট, তাহলে আমি যে লাস্ট ডেটা দেখলাম যে এখানে 12 দিন, এখানে 20 দিন, আমি অ্যাভারেজ হিসাব করে রাখি যে একটা 15 দিন, 15 ডেজ আগে রেজাল্ট দেবে। অ্যাভারেজ হিসাব করছে, দেখো এর আগে পিছে হতে পারে। যদি এর আগে পিছে করা হয় তাহলে তোমার আসবে সেপ্টেম্বরের সেকেন্ড উইক।
ঠিক আছে, তাই আমি তোমাকে দেখো আমি ধরে নিয়েছি যে এরকম আগেই একটু সময় হয়তো দেবে, সেপ্টেম্বরের ফার্স্ট কি সেকেন্ড উইকের মধ্যে তোমার রেজাল্ট চলে আসবে, মানে আমি যদি রিজনিং যদি খাটাই তাহলে এটাই আসে। ঠিক আছে, দেখো এই হচ্ছে, যদি আমি এই টাইমটাকে ধরে নিয়ে চলি যে সেপ্টেম্বরের 30 তারিখে আমার টাইপিং টেস্ট হবে, দেখো যারা একটু ভালো স্কোরে আছো তোমাদেরকে আমি বলবো, দেখো এই বছর তো সবাই তোমার সিসিটিএস এ কোয়ালিফাই করতে পারেনি, কারণ এখানে ভ্যাকেন্সি এবছর খুব কম। এবছর কিন্তু তোমাকে এই জায়গাতে ভ্যাকেন্সির, এই জায়গাতেও কিন্তু ভ্যাকেন্সি খুব কম। এই বছর এই ট্রেন ম্যানেজারের ভ্যাকেন্সি একটু বেশি আছে। তো এবার ট্রেন ম্যানেজারের সমস্যা হচ্ছে, যেহেতু A2 মেডিকেল আছে সেহেতু ওখানে সবাই কিন্তু এলিজিবল নয়। তো তোমাকে আমি বলবো যে যাদের একটু নাম্বার ভালো আছে, ঠিক আছে, নাম্বার যাদের একটু ভালো আছে, তোমরা চেষ্টা করো এই লাস্ট কটা দিন তোমরা খুব বেশি করে টাইপিং করতে। ঠিক আছে, লাস্ট কটা দিন খুব ভালো করে টাইপিং করো, 1 মাসের মতন বাকি আছে। দেখো টেস্ট 10 মিনিটের, কিন্তু এই 10 মিনিট তোমার লাইফ ডিসাইড করতে পারে যে তুমি একটা জব পাবে নাকি আবার সেই একই অবস্থায় থাকবে। তো তোমাদের যদি টাইপিং রিলেটেড কোনো রকম কোনো কোয়ারি থাকে, ঠিক আছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে টাইপিং এর স্পিড হচ্ছে না, বা টাইপিং এর অ্যাকুরেসি বাড়ছে না, বা লাস্ট 30 দিনে টাইপিং কি করে ইমপ্রুভ করব। কারণ আমি এনটিপিসি 2024-এ টাইপিং ক্লিয়ার করেছি, তো আমি রিসেন্টলি যেহেতু ক্লিয়ার করেছি তাই আমি তোমাদের বলতে পারবো যে আমি কিভাবে জিনিসগুলো করেছিলাম, যেগুলো কিনা তোমাদের জন্য হেল্পফুল হবে আশা করি। তো দেখো এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল, আমার মনে হয়েছিল যে এই নোটিশ দেখে সেখানে এরকম ডেট দেওয়া আছে, আর ম্যাক্সিমাম এক্সাম গুলোই যার যা ডেট দেওয়া আছে সেগুলো এই সময় হচ্ছে, তো আমার মনে হলো যে এটা হতে পারে। দেখো শিওর আমি নই, শিওর একমাত্র রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডই হতে পারে যে কবে এক্সাম নেবে, কিন্তু আমি আমার অ্যাজাম্পশন জানাচ্ছি, এটা পুরোটাই অ্যাজাম্পশন। এবার এখানে আমি পাস্ট কিছু ট্রেন্ডস দেখলাম যে এই 12 দিন, এখানে 20 দিন, তাহলে এই হিসাবে যদি 30 তারিখে পরীক্ষা হয় তাহলে সেকেন্ড উইক অফ সেপ্টেম্বর বা ফার্স্ট উইকের লাস্টের দিকে চলে আসতে পারে সম্ভবত। ঠিক আছে, তো আজকের ভিডিও তোমাদের এটুকুই ছিল, তোমাদের এইটুকুই ইনফরমেশন দেওয়ার জন্য এসেছিলাম। যদি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করে দিও, আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। আর ভিডিওর থেকে যদি তোমার কোনো কোয়ারি থাকে যে টাইপিং রিলেটেড, বা পরবর্তী এনটিপিসি ইউজি যেমন আছে, তোমাদের এনটিপিসির ইউজিরও কিন্তু মেন্স আছে নেক্সট মান্থে। ঠিক আছে, এনটিপিসির ইউজিরও নেক্সট মান্থে মেন্স আছে, তো সেই রিলেটেড যদি কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই জানাতে পারো। আমি চেষ্টা করব সকলের প্রশ্নের উত্তর দেবার। আজকের মতন এইটুকুই শেষ করছি, দেখা হবে আবার আগামী দিন। থ্যাংক ইউ।